ওয়েলকাম টু সম্পাদ পৃথিবী ইউটিউব চ্যানেল। আজকে আবার একটা ভয়ঙ্কর প্র্যাঙ্ক হবে, ঠিক আছে? প্র্যাঙ্কটা কি হতে চলেছে সেটা তোমরা বুঝতে পারবে। মেয়েকে প্রথমে ঘুম পাড়িয়ে দেবে, ঠিক আছে? এখন মেয়েদের জন্য আমি বলে দিচ্ছি, মেয়েকে প্রথমে ঘুম পাড়িয়ে দেবে। ম্যাডাম এখন নিচে আছে, আসছে উপরে, ঠিক আছে? আসার পর তো আসবে, মেয়েকে ঘুম পাড়াবে, আমিও শুয়ে পড়বো পাশে। ক্যামেরাটা এইভাবেই থাকবে, ঠিক আছে? আগে থেকে ক্যামেরাটা সেট করে রেখে দিচ্ছি, ক্যামেরাটা এইভাবেই থাকবে। এইবার মোটামুটি কি প্র্যাঙ্ক আজকে হয় সেটা দেখো। আজকে খুব ভয়ঙ্কর প্র্যাঙ্ক হবে। আমাকে সেদিন খুব করেছে, আমি নাকি বিছানা ভিজিয়েছি। হ্যাঁ, আজকে দেখাবো প্র্যাঙ্কটা কেমন। ধামাকা প্র্যাঙ্ক, ধামাকা ধামাকা। তো দেখতে থাকুন প্র্যাঙ্কটা। আর যদি প্র্যাঙ্কটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দেবেন, আর অবশ্যই লাইক দেবেন। আর প্র্যাঙ্কটা কেমন হয়েছে প্র্যাঙ্কের শেষে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে প্র্যাঙ্কটা কেমন হয়েছে। আর এই চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। বেল আইকন প্রেস করার পর অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো চলুন আজকে দেখা যাক প্র্যাঙ্ক ভিডিও কীরকম আমরা আজকে প্র্যাঙ্ক করি, ঠিক আছে? তো কেমন প্র্যাঙ্ক হয় চলুন দেখা যাক। আজকে আমরা মোটামুটি সব সেট আপ হয়ে গেছে, সব মোটামুটি রেখে দিয়েছি সব কিছু, ঠিক আছে? তুমি চুপচাপ থাকবে, ঠিক আছে? তুমি কিচ্ছু বলবো না। হ্যাঁ, তুমি কিচ্ছু বলবো না। তো মোটামুটি দেখবেন প্র্যাঙ্কটা কেমন। চলুন এবার যখন প্র্যাঙ্কটা শুরু করব তখন দেখ, ঠিক আছে? চলুন। A few moments later. No, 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 no. Kiwi kazni lošu budu. কাজ নেই, পচা বিস্কুট খেয়ে রাত্রিবেলা জোরও করে। কি
খেয়েছি পচা ফুচকা। তুমি জানো কি খেয়েছো? সব্বর মতো কি করছো? মাংসই তো একটু খেলাম, আমার পচা ফুচকা কি। পটি করে যাও, পটি করে যাও, বুঝছো? সব্বর মতো মনতে দেখা যায় না ঘরে ভিতরে। কি করছো তুমি? কি করছো তুমি? হাত পাচ্ছে পাবো না। সব্বর মতো কি অসভ্য। Oh, no, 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 no. করছো কি তুমি? শান্তি। এবার থেকে যাও, পটি করে যাও, পটি করে এসো, পটি পটি করে खत्म। बाय बाय, टाटा, गुड बाय, गया। সহ্য করে নিতে দেয় এই লোকটা। পটি করে যাও, এই যাও যাও, পটি করে যাও, বাথরুমে। পটি করেছো, যাও বাথরুমে যাও। এই তুমি তো এরকম মাংস দিয়ে কোনোদিন করো না, আজকে মাংস কেমন করছো? খাওয়া বেশি হয়েছে। গন্ধে সারা ঘরে শোয়া যায় না, তো অসভ্য লুপ্ত করে দিচ্ছি, নিয়ে রয়েছে এখানে। অনেকদিন ধরে ডায়েট করছিলাম না, ওই জন্য। পটি করে যাও, যাও পটি করে যাও, পটি করে যাও, পটি করে ঘুমাতে বললাম, যাও পটি করেছি। ফের করে এসো, যাও পেট ক্লিয়ার হয়নি, যাও যাও তাড়াতাড়ি যাও, আমার ঘুম পাচ্ছে, তুমি যাও পেট ক্লিয়ার হয়নি, তাড়াতাড়ি যাও। কি শান্তি। পটি করেছো, পটি করে এসে যাও, তাড়াতাড়ি যাও, পটি করে তো ঘুম পাচ্ছে আমার, কিন্তু অনেক রাতে, তুমি এটাও যদি উঠেছো তোমাকে পটি করে এসো, দেখতে পাবে। মারছো না? পটি বসে যাও, ঘরটা পুরো বন্ধ হয়ে গেছে, ঘরের মধ্যে স্প্রে হবো? গন্ধ এসে যাও, হচ্ছে না তো পটি বাইরে। পটি করে সব যাও, পটি করছো, ঘরটা পুরো বন্ধ হয়ে গেছে একদম।
পটি করে বুঝছো না? কি শান্তি। এই যে পরিবেশের প্রতিদিন এটা ঘুমাচ্ছে তো সহ্য ঘুমাচ্ছে, ঘরে থাকা যায় না তো গন্ধে। ওদের স্প্রে করে দিই, ওদের স্প্রে গন্ধ হয়ে আবার করে শুধু ফুকপাক করেই যাচ্ছে, ফুকপাক করেই যাচ্ছে। আমি রাত্রেবেলা ঘুমাতে দেয় না, গ্যাস হয়ে গিয়েছে, পচা গন্ধ বাড়ছে। পচা বিস্কুট কি খেয়েছে কি জানি, পচা পুরো গন্ধ বেরোচ্ছে। কি খেলাম পচা? তুমি তো তুমি আগে মাংস খাও না, তুমি অনেকবার তো মাংস খেয়েছো, তুমি এরা গন্ধ করে করে রাত্রিবেলা গন্ধে থাকা যায় না। কিছুটা ছাড়ো না, গরম হচ্ছে। না বৃষ্টি হয়ে যাও, শীত কুচিয়ে ছাড়তে হবে। তুমি যাও পায়খানা করেছো, যাও। পায়খানা গিয়েছিলাম, পায়খানা হচ্ছে না। আর আবার ঘুরে এসো, হচ্ছে না পায়খানা। আর আবার ঘুরে এসো, যাও আর আবার ঘুরে এসো, ঘুরে এসো। মুখের সামনাটা অসভ্য হয়ে যাচ্ছে দিন দিন। এই কি করছো তুমি, কি শুরু করেছো রাত্রেবেলা এসব? করে শুতে পারছো না এদিকে ফিরে? হাত পাচ্ছে না, আমি কি করবো? রাত্রে বাইরে কি করবো, যাও পায়খানা করে এলাম। ফের পায়খানা করেছো, যাও। আর হবে না। যখন পাবে তখন, যখন পাঁচ পাবে তখন বাইরে গিয়ে বাঁধ করবে, যাও চলে যাও। তুমি এরকম অসভ্য মতো কি করছে রে? এটা ওটুক তোমার দেখবে আবার কি করে। বাইরে যেতে পারলাম তো। এই তো অসভ্য, বাইরে গেল, বাইরে গেল। পটি করে আসি। পটি করে ভালো করে পেটটা ক্লিয়ার করে এসো, যাও।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का। ব্যাংক ভিডিও বানাচ্ছে আমার সাথে। ভগবান, 12টা বাজে, কি অবস্থা। দাঁড়াও, মজা বোঝাচ্ছি। মজা বোঝাবো। खत्म। बाय बाय, टाटा, गुड बाय, गया। দাঁড়াও, আমার সাথে মাঝরাতে ব্যাংক ভিডিও বানাচ্ছে, তাই তো বলি এরকম তো কোনোদিন করে না। মাংস খেলে মানুষ এরকম করে, যে মানুষটা কোনোদিন করে না। আজকে মজা বোঝাবো, পটি করতে গেছে। তুমি দেখতে থাকো আমার সাথে মজা করা, বার ব্যাংক ভিডিও করছে আমার সাথে। তোমরা দেখো কি কার সাথে ব্যাংক ভিডিও বানাই, তোমরা সেটা দেখো। এতক্ষণ আমার সাথে ব্যাংক ভিডিও বানাচ্ছিল, এবার দেখো আমি ওর সাথে ব্যাংক ভিডিও। তোমরা যদি দেখতে থাকো আর মজা নিতে থাকো, ঠিক আছে? মুখটা আমি ফুটো করে দেবো। Oh, no, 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 no. Oh no! नहीं। কি করছো তুমি আমার সাথে? হ্যাঁ, কি করছো? কি করছো তুমি আমার সাথে? কি করবো? তুমি রাত্রেবেলা আমার সাথে ব্যাংক ভিডিও বানাচ্ছো এই 12টার সময়? হ্যাঁ, কি ফুটিয়ে দিলে তুমি? কি ফুটিয়ে দিলাম? এই দেখো এটা কি? সেফটি পিন? হ্যাঁ, কি ফুটিয়ে দিলাম ভালো করে দেখো। সেফটি পিন তো। তুমি মাঝরাতে আমার সাথে কি করছো? কি করছি আমি? হ্যাঁ, তুমি মাঝরাতে আমার সাথে কি করছিলে? মনে করছো আমি একদম খুব চালাক? হ্যাঁ, কি খুব চালাক তুমি। হ্যাঁ? কি খুব চালা? তুমি মনে করো তুমি খুব চালাক, তাই তো? সে তো আমি আছি। হ্যাঁ, তোমার উপরেও একজন চালাক আছে, সেটা হচ্ছে আমি। তুমি রাতের বেলা আমার সাথে ব্যাংক ভিডিও বানাচ্ছ? কোথায় ব্র্যান্ড? ক্যামেরা কোথায়? দেখো ক্যামেরা কোথায়? কোথায় ক্যামেরা কোথায়? নাটকটা বন্ধ করো, ক্যামেরা? নাটকটা বন্ধ করো। ব্যাংক ভিডিও বানাচ্ছ রাত্রেবেলা আমার সাথে? তো মাংস তুমি মাংস কোনোদিন খাও না? তুমি এরকম করো কোনোদিন? আজকে কি হয়েছে? ব্যাংক ভিডিও মজা বানিয়েছে একদম। ও, আমার অস্ত্রটা তো হেভি সুন্দর। ও, দেখি রক্ত বাড়া গেছে, কোনো দেখি পোটটা ফুটো হয়ে যায়নি? দেখি দেখি দেখি। তারপরে তুমি সেফটি পিন ফুটিয়ে দেবে? এটা ইঞ্জেকশন। তাহলে কি বলতো, তুমি অতিরিক্ত খেয়ে ফেলেছো, ঠিক আছে, পেটে গ্যাস হয়ে গেছে, ইঞ্জেকশনটা না দিয়ে আর হচ্ছিল না, বন্ধ হচ্ছে না, পাঁচটা বন্ধ হচ্ছে না। ওই জন্য একটা সুন্দর করে পোঁদেতে ইঞ্জেকশন দিলাম। দিলে পোঁত থেকে বার হচ্ছে তো পুটপাট আওয়াজটা,
ইঞ্জেকশনটা পদে পদে ঢুকিয়েছি আর বার হবে না। হ্যাঁ, কেমন লেগেছে ইঞ্জেকশনটা? এক্ষুনি কমে যাবে, পাঁচ আর হবে না। এবার সুন্দর করে ঘুমাতে পারবো আর শান্তি হচ্ছে না। করে। আর হচ্ছে না তো? হ্যাঁ, ইঞ্জেকশনটা অনেকটা দাম নিয়েছে, অনেকটা দামি, অনেকটা দামি ইঞ্জেকশনটা নিয়ে এলাম এক্ষুনি গিয়ে দোকান থেকে। দেখি, হ্যাঁ, আর একদম মুখ পাক কোনো আওয়াজ হবে না, খুব সুন্দর করে ঘুমাতে পারবে। আমিও সুন্দর করে ঘুমাতে পারবো, তুমিও সুন্দর করে ঘুমাতে পারবে, আর মেয়েটাও সুন্দর করে ঘুমাতে পারবে। বড় জ্বালাতন করছে, মনে করে ওই কি চালাক। আমি উঠতে গিয়ে ভাগ্যিস ক্যামেরাটা আমি দেখতে পেয়েছি। হ্যাঁ, আমাকে বড্ড বোকা বানাচ্ছে। তোমরাই দেখতে পেলে বোকা কারে বানালাম। ক্যামেরাটা পারো, তোমার ব্যবস্থা করছি। পারো পারো, ক্যামেরাটা পারো, মজা বোঝাচ্ছি। ফোনটা পুরো একদম ফুটো করে দেয়, আওয়াজ আর নেই। তোমরা ভালো করে দেখো ফ্রেন্ডস, এই দেখো সেফটি পিন। আজকে প্র্যাঙ্ক বানাতে গিয়ে ধরা পড়ে গেলাম, জ্বালা করছে। মনে করে সবসময় আমার বোকা বানাবে। হ্যাঁ, কাকে বোকা বানালাম তোমরাই বলো, কমেন্টে জানিও কাকে বোকাটা বানালাম। হ্যাঁ, ঘুমাতে দেয় না, মাংস কি আমার বড্ড গ্যাস হয়ে গেছে, চাপ হয়ে গেছে, চাপ বার করে দিয়েছি। এত টাকা দিয়ে ইঞ্জেকশনটা কিনে এমন জায়গায় দিয়েছি, আর পোক আওয়াজ হবে না, মনে হয় কোনোদিনই হবে না। হ্যাঁ, তো তুমি আমাকে বললে না তো যে তুমি ক্যামেরা দেখতে পেয়েছো? কথা বলো যায় না, বললেই তো হয়ে গেল না, বললেই তো হয়ে গেল। খুব মেয়ে তাই বলে আমাকে এরকম, মুখের ধারে খুব ভাগ করছে। তাই বলে আমাকে তুমি এরকম ভাবে মানে সেফটি পিন দিয়ে আমাকে করলে, আঘাত করলে। ওটা এটাতে সেফটি পিন না, ইঞ্জেকশন। এই পুকপাক হচ্ছে তো পেটে অনেকটা গ্যাস। ইনজেকশন? হ্যাঁ, ইঞ্জেকশন। ইনজেকশন, আচ্ছা। ইঞ্জেকশন। তো ফ্রেন্ড, আজকে প্র্যাঙ্ক করতে গিয়ে ধরা পড়ে গেলাম। মানে আমারই ভুল, ক্যামেরাটা আমি চাপা দিইনি। আর মানে ক্যামেরার মানে লাইটটা বেশি ছিল, ক্যামেরার মোবাইলের ব্রাইটনেসটা বেশি ছিল, যার জন্য বুঝতে পেরেছে ব্রাইটনেসটা কমিয়ে দিলে ভালো হতো। এখন ধরা পড়ে গেছে, কি বলবে, ওই জন্য বুঝতেই পারছো তোমরা, ধরা পড়ে গেছে, তার কি বলবে, কোনো বলার কিছু নেই। তাই ইঞ্জেকশনটা কিন্তু খুব কাজে দিল, খুব কাজে তো ফুক করে দিয়েছি একটা। কি আর করব, ধরা পড়ে গেছি। তো যাই হোক, প্র্যাঙ্কটা কেমন লাগলো, আমিও যে প্র্যাঙ্কটা করলাম কেমন লাগলো, আর আমার আর শেষটা যেটা হলো সেটা কেমন লাগলো, দুটোই কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, আবার দেখি আবার কোন দিন কীভাবে কে কাকে বোকা বানায়। আমি না ও আমাকে বোকা বানায়, এর প্রতিশোধ আমি নেব। এই পিছনে যে সেফটি পিন ফোটানো, এর প্রতিশোধ আমি নেব, ঠিক আছে? ঠিক আছে, তো তৈরি। এই পর্যন্ত ভিডিওটি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো তোমাদের কাছে এরকম সুই ফোটাতে। টাটা, বাই বাই, গুড নাইট। আর আবার বলছি, ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটাও প্রেস করবে, ঠিক আছে? বেল আইকন প্রেস করবে, নোটিফিকেশন, অল নোটিফিকেশন ক্লিক করে দেবে। কথা বলবো না, মেয়েটা ঘুমাচ্ছে, দেখতে মেয়ে পাচ্ছ। ঘুমাচ্ছে তো, মেয়েটা সত্যি মেয়ে আজকে আমার মেয়ে সত্যি লক্ষ্মী মেয়ে, আজকে লক্ষ্মী পূজা তো, আমার মেয়ে লক্ষ্মীর মতো ঘুমাচ্ছে। আজকে কোনো ডিস্টারবেন্স করেনি, আজকে এত আওয়াজ করেছি তাও ওঠেনি। যাই হোক, হলো, বাই, গুড নাইট, লাভ ইউ। টাটা।